হ্যালো বন্ধুরা, টেকনিক্যাল সায়ন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিয়ে আপনার নিজের নামের রিংটোন তৈরি করতে পারবেন। বন্ধুরা, এটা একটা অত্যন্ত ভালো ট্রিক্স, কারণ অনেকেই চান কি তাদের ফোনে যে রিংটোনটা বাজবে সেটা একদম ইউনিক বাজুক এবং তার সেই রিংটোনটার মধ্যে তার নাম থাকুক, এর ফলে তারই যে ফোন এসেছে সেটা সে বুঝতে পারে। বন্ধুরা, আপনি যদি চান মেল কণ্ঠে রিংটোন বাজুক তাও আপনি করতে পারবেন, আপনি যদি চান ফিমেল কণ্ঠে রিংটোন বাজুক তাও আপনি এখানে করতে পারবেন। আমি একে একে আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটাকে ইউজ করে রিংটোন তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এর জন্য আপনার একটা অ্যাপ্লিকেশন লাগবে। কোন অ্যাপ্লিকেশন লাগবে আমি ভিডিও শেষে আপনাকে বলে দেবো। সর্বপ্রথম অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, যখনই আপনারা অ্যাপ্লিকেশনের ভেতরে আসবেন তো আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। অবশ্যই এটা একটা ফ্রি অ্যাপ্লিকেশন, তো কিছু অ্যাডভার্টাইজমেন্ট আপনাকে এখানে দেখানো হবে। তো এই অ্যাডভার্টাইজমেন্টটা বন্ধ করার জন্য আপনি ইন্টারনেটটাকে বন্ধও রাখতে পারেন। তো বন্ধুরা, নিজের নামে রিংটোন তৈরি করা অত্যন্ত সোজা ব্যাপার। এখানে নিচে দেখুন মাই রিংটোনস বলে একটা অপশন আপনি দেখতে পাচ্ছেন। তো আমি মাই রিংটোনসের মধ্যে চলে গেলাম, কিছু পারমিশন চাইবে, আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখানে একটা প্লাস বাটন আপনি দেখতে পাচ্ছেন, তো আমি এখানে প্লাস করে দিলাম। এখন প্রথমে দেখুন প্রেফিক্স বলে একটা অপশান আছে, মানে আপনার নাম বলার আগে আপনাকে কী বলে সম্বোধন করবে। এখানে হ্যালো দেওয়া আছে, হে দেওয়া আছে, মিস্টার, মিস, ডক্টর, এক্সকিউজ মি। তো এখানে আপনি যে কোনো কিছু চুজ করতে পারেন। তো আমি এখানে হ্যালোই রাখলাম, হ্যালো ভালো জিনিস। এখন এরপর আপনার নামটা এখানে দিতে হবে, বা যে নামে আপনি রিংটোন তৈরি করতে চাইছেন সেই নামটা এখানে দিতে হবে। তো এখানে আমি আমার নিচের নামটা লিখে দিলাম, সায়ন, আমি লিখে দিয়েছি। এরপর হচ্ছে পোস্ট ফিক্স, মানে হ্যালো সায়নের পর কি আপনাকে বলে সম্বোধন করবে বা রিংটোনটা কীরকম হবে। তো এখানে অনেক অপশান আপনাকে দেওয়া হয়েছে, যেমন সামওয়ান ইজ কলিং ইউ, টেক ইউর ফোন, প্লিজ রিসিভ ইউর কল, প্লিজ চেক ইউর ফোন, সামওয়ান ইজ কলিং। তো এইরকম অনেক অপশানস আপনাকে দেওয়া হয়েছে। তো আমার পছন্দ সামওয়ান ইজ কলিং ইউ, টেক ইউর ফোন, এটা আমি চুজ করে নিলাম। তো প্রথমে প্রেফিক্স হলো হ্যালো, তারপর আমার নাম, তারপর সামওয়ান ইজ কলিং ইউ, টেক ইউর ফোন, ঠিক আছে। এবার হচ্ছে রিপিটেশন, মানে এই রিংটোনটা কতবার বাজবে। তো এখানে মেনলি তিনটে অপশান আছে। আপনি যদি চান কি একবারই বাজবে তো ওয়ান্স করতে পারেন, যদি দুবার বাজবে করেন তাহলে টুয়াইস করতে পারেন, আর যদি তিনবার বাজবে তো থ্রাইস আপনি এখানে করতে পারেন। তো এটা আপনার হিসাব মতো আপনি করে নিতে পারেন। এখন রিংটোন ভলিউমটা ম্যাক্স আপনি করে দিন। এরপর এই যে ভয়েসটা দেখুন, ভয়েস আপনি মেল ভয়েসও চুজ করতে পারেন বা ফিমেল ভয়েসও চুজ করতে পারেন। তো আমি এখানে ফিমেল ভয়েসই রাখলাম, ঠিক আছে। এরপর মিউজিক, আপনি যদি চান কি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার তো অবশ্যই আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে সিলেক্ট করতে পারেন। তো আমি মিউজিকের মধ্যে চলে গেলাম এবং অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে দেওয়া আছে, মেনলি 15-20টা ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনাকে এখানে দেওয়া হবে। তো আপনি আপনার হিসাব মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চুজ করে নিতে পারেন। আমি এখানে একটা এই ব্যাকগ্রাউন্ড মিউজিক এটা আমি চুজ করে নিলাম, ঠিক আছে। এরপর যে রিংটোনটা আপনি তৈরি করেছেন সেই রিংটোনটা আপনি এখানে বাজাতে পারেন। এখানে একটা প্লের বাটন আছে দেখুন, এই প্লের বাটন যখন আমি প্লে করবেন তো দেখুন রিংটোন তৈরি হয়ে গেছে। আমি দুবার সেট করেছিলাম তো দুবার ব্যাপারটা রিপিট করলো। আপনি যদি তিনবার রিপিট করতে চান তো থ্রাইস এখানে সেট করতে পারেন এই রিপিটেশনে। এখন আপনার যদি রিংটোনটা পছন্দ মতো তৈরি হয়ে থাকে তো এই রিংটোনটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। এখানে ডাউনলোডের একটা অপশান আছে, এখন সেভ ফাইল করে আমি সায়ন নামে সেভ করেছি, তো এখানে ওকে করে দিলাম। তো এই রিংটোনটা এখানে ডাউনলোড হয়ে গেল। এরপর আপনি চাইলে এই রিংটোনটা আপনি আপনার ফোনে নিতে পারেন। অবশ্যই এটা একটা বলেছিলাম কি ফ্রি অ্যাপ্লিকেশন, তো কিছু অ্যাডভার্টাইজমেন্ট আপনাকে দেওয়া হবে। তো এই নিয়ে চিন্তা করে আপনাকে লাভ নেই, কারণ অবশ্যই যারা অ্যাপ্লিকেশনটা তৈরি করেছে তারাও তো কিছু টাকা ইনকাম করতে চায়, সেই জন্যই তারা অ্যাডভার্টাইজমেন্ট এখানে দিয়ে রেখেছে। তো এইভাবে এই রিংটোনটা আপনি আপনার ফোনে সেভ করতে পারেন এবং পরবর্তীকালে আপনি আপনার রিংটোন, মেসেজ টোন বা হোয়াটসঅ্যাপ টোন যে কোনোভাবেই আপনি এই রিংটোনটাকে ইউজ করতে পারেন। রিংটোন সেভ সাকসেসফুলি। এখন আপনি যদি রিংটোন সেভ করতে চান 3 ডটসে যাবেন এবং এখানে সেট অ্যাজ রিংটোন বলে একটা অপশন আছে, তো আপনি সেট অ্যাজ রিংটোন এখানে করে দিতে পারেন। এরপর যখনই আপনাকে ফোন করবে আপনার নামে রিংটোনটা এখানে বেজে উঠবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ভুলবেন না এরকম ইন্টারেস্টিং ভিডিও ডেলি দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটিকে দেখার জন্য, সবাই খুব ভালো থাকবেন।